শুনো শুনো গো সবে শুনো দিয়া বিচিত্র কাহিনী এক করি এক দেশে এক বনের ধারে ছোট্ট নদীর তীরে ছিল এক রাখাল ছেলে ছোট কুটিরে অপন বলে তা কেউ ছিল না দুনিয়ায় সারাটা দিন ঢেউচরা তো বনে তোমার ডাকাডাকি পশু পাখি যখন বাজাতো বেঙ্গুরি জেরি বনে পশু পাখি হোরিন হাতি সাথে ছিল তা সঙ্গে তাদের হেসে খেলে যেতে তো তা বুঝত সে তাদের কথা তারা বুঝতো এমনি করেই কয়েক বছর হয়ে গেল পা হঠাৎ কি হলো মনে ভাবল রাখাল কি কারণে মানুষের সঙ্গ বিনা আর থাকা না যায় যা ছিল তুলি করি তাই নিয়ে সে পারি যাবার আগে সবার কাছে দিল সে বিদায় হাতি প্রথমে কে দে থেকে যা গরু বাছুর ছাগল সবাই বলল সঙ্গে না এরপরে পাখিরা এলো সকলে দল বেঁধে বললো ভোরা গান শুনিয়ে রাখবো তোমায় বেঁধে কিন্তু সারা খালের মনে কি হয়েছিল কে জানে গেল সেই বাধা না মেনে রেলের গাড়িতে চড়ে গেল সে দূর শহরে সঙ্গী সাথী পশু পাখি ফেলে পেছনে শহরে সেরা খালে লেগে গেল তা বিরাট বিরাট বাড়ি গাড়ি কত না মানুষে মেশিনে শেখা চলে লেন্দে আকাশে সেখানে উড়ে বেড়ায় সেই বলে। দেখা সোনার শহরের কান কিন্তু সে রাখালের ছেলে জঙ্গলেতে থাকার ফলে মানুষে কি কথা বলে ভুলে গেছে তার ভাষাও কেউ বোঝে না করে হাসা হাসি মনের দুঃখে বাজার বসে বাসি বাসি সুরে সেই শহরের যত কুকুর ছিল রাখাল ছেলের সঙ্গে তাদের ভারী দস্তি হলো কিন্তু বাঁশের গুণ পানার ভক্ত ছিল আর একজন সেই প্রাসাদের রাজার কন্যা চম্পাবতী না রাখাল ছেলে অবচরে রোদ নিশীতে তার শেয়ারে একশো চাপা ফুলের গড়ে দিয়ে যেত না কিছুই জানে না রাখাল শুধু মনে ভাবে সরস্বতীর আশীর্বাদে বাদ বুঝিবা হবে এরপরে এক রাতে হঠাৎ ভেঙে যায় দেখে শিহরে তার দাঁড়িয়ে লিচু অগাধ রূপে মুখে মধুর হাসি বলে তোমার বাসিস আমি যে দাসি ওগো গো রাখাল ছেলে কোন দেশে খুঁজে পেলে এ কোন সুরের জালে বাঁধলে গো আসি বুঝল না সে রাখাল ছেলে রাজকুমারী ভাষা রইল চে বকার মতো দু ভাষা ভাষা রাজকুমারী ভাবল বুঝি কোন দেশে চাসা চলে গেল ধীরে ধীরে মুখে তার হতাশা এরপরে এক রাজার কুমার অ্যাম্বাসাডার গাড়ি চড়ে তার এলো জিতে নিল কন্যার কোমল হৃদয় বলল চম্পাবতি হাসি ও গাখাল নাসি এবার তুমি বাজাও বাসি দাও করে বিদায় সেই প্রাসাদে বন্দি ছিল এক যে খাঁচার টিয়ে বললো রাখাল ছেলে শোনো কেউ বুঝবে না কথা তোমার আলাদা এর এরপরে যা হবার বলো রাজার ছেলে চলে গেল আমার কথাটি পুরালো কাহিনী কত বিদায় আমিও নিলাম করিয়া প্রণাম যেন চির সুখী হয় দম্পতি পুরে মনস্কা এবার সবাই মিলে প্রাণ খুলে ভাই বল